খাবারের অভাবে এই রাজ্যে মৃত্যুর মিছিল শুরু হবে। রানী ভাগ্যবতী, আপনি তো রানী। রানী হয়ে আরেক রাজ্যের সাধারণ প্রজাদের এত কষ্ট কি করে দিলেন? আমার কথা শুনুন, এসব আপনাকে মানায় না। চুপ কর তুই। তোকে না বলেছি আমার মুখের উপরে কথা বলবি না? কিন্তু বোন, তুই কি করে যাবি? ঠিক করে তো দাঁড়াতেই পারছিস না। সে আমি পারবো। তুই, উর্মিমালা, নির্ঝর, তোরা তো আছিস আমাকে ধরে নিয়ে যাওয়ার জন্য। না, আমি তো আছি। আমি গেলেই হবে, তুমি বিশ্রাম করো। না উর্মিমালা, আমাকে যেতে দে। আমার যে যেতেই হবে। রাজকন্যা লীলাবতী কারো বারণ না শুনে উর্মিমালার পদ্মকমলকে সাথে নিয়ে প্রাসাদের মূল ফটকের সামনে গেল। ওদের সাথে বুড়িমাও গেল। জয় রাজকন্যা লীলাবতীর জয়। জয় রাজকন্যা পদ্মকমলের জয়। জয় রাজকন্যা উর্মিমালার জয়। প্রজারা, কি হয়েছে তোমাদের? কেন তোমরা এভাবে ছুটে এসেছো? তোমাদের ফসলের সাথে কি হয়েছে? আর আমাদের নামে জয়ধ্বনি বা কেন দিচ্ছ? আমরা তো তোমাদের আগলে রাখতে পারিনি। তোমাদের উপরে বিপদ নেমে এসেছে, সেটা তো আমাদের ব্যর্থতা। তাহলে কেন মিথ্যে জয়ধ্বনি দিচ্ছ? রাজকন্যা লীলাবতী, আপনি সবসময় আমাদের আগলে রেখেছেন। এত বছর আমাদের সব রকম বিপদ থেকে বাঁচিয়েছেন। আশা করি এবারও আমাদের উদ্ধার করবেন। অবশ্যই, আমি নিজের সাধ্যমতো তোমাদের সাহায্য করব। তবে চলুন আমাদের সাথে, নিজ চোখেই দেখবেন আমাদের সন্তান তুল্য ফসলের কি দুরবস্থা হয়েছে। বেশ, চলো সবাই। বোন, উর্মিমালা, তোরাও চল। লীলাবতী এমনটা বলে সকলকে নিয়ে চলে যায় ফসলের অবস্থা দেখতে। ওদিকে ভাগ্যবতীকে কালনাশ বোঝাতে থাকে যে সে ভুল করছে। দেখুন রানী ভাগ্যবতী, আপনি নিজের শক্তিকে ভুল পথে পরিচালিত করছেন। এটা করে আপনি মোটেও ঠিক করছেন না। আপনি কি বুঝতে পারছেন না ধীরে ধীরে আপনি পাপের সাগরে ডুবে যাচ্ছেন? কালনাশ, আমি তোকে নিজের বন্ধু বলেছি বলে এই না যে তুই আমাকে যা খুশি তাই বলার অধিকার রাখিস। আর যদি একটা কথা বলিস তবে তোকে আমি ধ্বংস করে দেব। ভাগ্যবতী এমনটা বলার কিছুক্ষণের মধ্যেই সেখানে রাজকন্যা লীলাবতী, রাজকন্যা পদ্মকমল, উর্মিমালা, নির্ঝর সহ সকলে চলে আসে। ওই দেখুন রানী ভাগ্যবতী, ওরা কারা যেন এদিকে এগিয়ে আসছে। আরে, এই তো সেই রাজকন্যা উর্মিমালা। সেও দেখছি আসছে এদিকে। আমি তো জানতাম নিজের প্রাণের রাজ্যের সাধারণ প্রজাদের দুঃখ দুর্দশা দেখে ও কিছুতেই ঘরে বসে থাকবে না, এখানে আসবেই। চলুন রানী, আমরা এখান থেকে পালিয়ে যাই। আমাদের দেখলে সমস্যা হয়ে যাবে। ওরা একসাথে অনেক আছে আর আমরা মাত্র দুজন। তার ভেতর আমার তো তেমন কোনো শক্তিও নেই। আমি তো ওদের সাথে লড়াই করতে পারবো না। এটা ঠিক বলেছিস, আমাদের আড়ালে থাকতে হবে আর থেকে দেখতে হবে ওরা কি করে। ভাগ্যবতী নিজের জাদুশক্তির সাহায্যে কালনাশকে নিয়ে সেখান থেকে একটা বাঁশঝাড়ের আড়ালে চলে যায়। রাজকন্যা লীলাবতী দেখে ফসলের উপরিভাগ বরফের স্তরে ঢাকা পড়ে গেছে আর সব ফসল চুপসে গেছে। হে বিধাতা, এ কি দেখছি আমি? কে করলো এরকমটা? কেনই বা প্রকৃতির সাথে এত বড় নিষ্ঠুরতা হলো? যে এরকমটা করেছে তাকে কি তোমরা কেউ দেখেছো? রাজকন্যা, আমরা কয়েকজন আড়াল থেকে দেখলাম যে একটা ছোট্ট কন্যা এক নীল রঙের ডানাওয়ালা কঙ্কালকে নিয়ে উড়ে উড়ে এখানে আসলো। আর তারপর এই তাহলে রাজকন্যা উর্মিমালার রাজ্য। এই রাজ্যের সুখ শান্তিকে আমি প্রজাদের হাহাকারে পরিণত করব। আপনি কি করবেন রানী ভাগ্যবতী? আমি তো বরফের রানী, সে তো তুই জানিস। তাহলে আমি কি করতে পারি? কালনাশ, এই ফসলের ক্ষেতগুলো একটু বেশি সবুজ না? এ যদি সাদা হয়ে যায় তখন কি হবে? মানে ফসলের মাঠ তো সবুজই হবে।
সাদা কেন করবেন? কিছু বুঝতে পারছি না। একটু পরে সব বুঝতে পারবি। এই দেখ কার্নাস, এবার রাজকন্যা উর্মিমালা এসে যখন দেখবে ওর রাজ্যের সাধারণ প্রজাতির এই দুরবস্থা, তখনও পাগল হয়ে যাবে। ছোট কন্যা, কে এই ছোট কন্যা? আর কোথা থেকেই বা এলো? আমার মনে হয় সেই বদমাস কন্যার কাজ এটা। বদমাস কন্যা মানে? তুই কার কথা বলছিস নির্ঝর? মামুনি, আমার বোনের সাথে ওই যে বরফ রাজ্যে গিয়েছিলাম, সেখানে একটা পচা কন্যার সাথে দেখা হয়েছিল। বলেছিল সে নাকি ওই রাজ্যের রাজকন্যা। তাই তুই কি রাজকন্যা ভাগ্যবতীর কথা বলছিস? হ্যাঁ বোন, আমি রাজকন্যা ভাগ্যবতীর কথাই বলছি। ভাগ্যবতী আর কোথায়, সে তো আমাদের প্রজাদের জীবনে দুর্ভোগ নামিয়ে আনলো। কিন্তু ভাই, তোর কেন মনে হলো এই কন্যা রাজকন্যা ভাগ্যবতী? ওই যে ওরা বললো ছোট্ট কন্যা, তাই একথা মনে হলো আমার। আর ওই কন্যা তো একদম ভালো ছিল না, খুব অহংকারী ছিল। আর এই কাজ যে করেছে তার বর্ণনা শুনে আমার ওই কন্যার কথাই মনে হলো। নির্ঝর বাবা, তোর কথা তো তাহলে ভেবে দেখতে হয়। ঠিক বলেছিস বোন, আমাদের এখনই জানা উচিত এই কন্যা আর রাজকন্যা ভাগ্যবতী একই কন্যা কিনা। আমি এখনই আমার অন্তর্দৃষ্টি দিয়ে দেখার চেষ্টা করছি। বুড়িমা নিজের অন্তর্দৃষ্টি দিয়ে দেখল রাজকন্যা ভাগ্যবতী আর রাজ্যের ফসলের মাঠে আক্রমণ করা কন্যা একই। রাজকন্যা লীলাবতী, রাজকন্যা পদ্মকমল, রাজকুমার নির্ঝর ঠিক কথাই বলেছে। এ কন্যাই রাজকন্যা ভাগ্যবতী। কিন্তু কেন সে এমনটা করলো? তার সাথে আমার রাজ্যের কি শত্রুতা? অকারণে কেন সে এমনটা করবে? একে আদি রাক্ষসে, আপনি আবার? কেন বাগডুম, আমি কি তোর কাছে আসতে পারি না? অবশ্যই পারেন আদি রাক্ষসী। আপনার জন্যই তো আমি বন্দিদশা থেকে মুক্ত হতে পেরেছি, নইলে তো এখন পর্যন্ত আমাকে ওই খাঁচায় বন্দি হয়ে থাকতে হতো। শোন বাগডুম, তোকে একটা পরামর্শ দিতে এসেছি আমি। তুই যদি এই পরামর্শ মাফিক না চলিস, তো সামনে তোর বিপদ আরো বেড়ে যাবে। মানে কিসের বিপদ আদি রাক্ষসী? আপনি আমার কোন বিপদের আশঙ্কা করে কথা বলছেন? তোর কন্যার থেকে বড় কোনো বিপদ আর তোর জীবনে নেই। সে আমিও বুঝতে পেরেছি, কিন্তু এখন আমার কি করা উচিত? ওই শক্তির সাথে তো আমি লড়াই করতে পারবো না। তা পারবি না, তবে তুই এ রাজ্যের রাজা, তাই তুই চাইলেই তোর কন্যাকে এই রাজ্য থেকে তাড়িয়ে দিতে পারিস। তুই যদি তোর সেনাদের কোনোভাবে ভাগ্যবতীর বিরুদ্ধে খেপিয়ে তুলতে পারিস, তবে শেষ পর্যন্ত লাভ কিন্তু তোরই হবে। এই রাজ্য, ক্ষমতা, সবকিছু তোর থাকবে। এটা ভালো বুদ্ধি দিয়েছেন আপনি। আমিও ভাবছিলাম কি করে ওই কন্যার থেকে মুক্তি পাওয়া যায়। রাজা বাগডুমের মুখে এমন কথা শুনি আদি রাক্ষসী মনে মনে হাসে। হা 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 হা, বোকা বাগডুম, তুই আমার কথা শুনে কত বড় ভুল করছিস তা বুঝতেও পারছিস না। তবে একদিন বুঝবি, আর সেদিন আফসোস করে কোনো লাভ হবে না। তোকে আর তোর বংশকে আমি নির্বংশ করে দিব। আদি রাক্ষসী, কিন্তু একটা সমস্যা যে রয়ে গেছে। কোন সমস্যার কথা বলছিস? বরফি শর্ত অনুযায়ী যদি ভাগ্যবতী ওই রাজকন্যা উর্মিমালাকে সাহায্য করতে পারে, তখন তো আমার রাজ্যের রাক্ষস সেনারা ওকে মেনে নেবে। তখন আমি ভাগ্যবতীকে কি করে বের করব? হা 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 হা, তুই রাজকন্যা উর্মিমালা আর ওর মা রাজকন্যা লীলাবতীর সম্পর্কে যদি সবটা জানতি, তবে এ ভয় পেতি না। কেন আদি রাক্ষসী? ওরা কি তাহলে অনেক শক্তিশালী? হ্যাঁ, ওরা অনেক সাহসী।
আর ওদের সাথে তোর কন্যা এত সহজে জিততে পারবে না। তো আমি এখন যাচ্ছি। আমি যা বলছি সেই মাফিক কাজ করিস, তাহলে এই রাজ্যের সিংহাসন, ক্ষমতা সব তোর কাছেই থাকবে। আদি রাক্ষসী এমনটা বলে সেখান থেকে চলে যায়। তখনই নিশিতা রাজা বাগডুমের কক্ষে আসে। নিশিতা, তুমি এসেছো ভালোই হয়েছে। তোমাকে আজ আমি আমার একটা সিদ্ধান্তের ব্যাপারে জানিয়ে দিচ্ছি। সিদ্ধান্ত? কোন সিদ্ধান্ত নিয়েছেন আবার আপনি? আমি তোমার ওই অভদ্র কন্যাকে এই বরফ রাজ্য থেকে বের করে দেব। ওর মতো কন্যার এই রাজ্যে থাকার কোনো অধিকার নেই। না না, এরকম কোনো সিদ্ধান্ত দয়া করে আপনি নিবেন না। আমার কন্যার সাথে দুর্ব্যবহার করবেন না আপনি। এত বড় অবিচার করবেন না। আমি আমার কন্যাকে ছেড়ে থাকতে পারবো না। চুপ করো তুমি। সবকিছু হয়েছে তোমার কারণে। তুমি যদি সাধনা করে ওই কন্যার জন্ম না দিতে, তবে আজ আমাকে আমার নিজ কন্যার হাতে বন্দী হতে হতো না, আর এত বড় অপমান সহ্য করতে হতো না। রাজকন্যা লীলাবতী, এ আমি এখন বলতে পারবো না, তবে নিশ্চয়ই কোনো কারণ আছে। নইলে কেন রাজকন্যা ভাগ্যবতী এভাবে আমাদের রাজ্যে আক্রমণ করবে? সে কারণ না হয় আপনারা খুঁজে বের করবেন, কিন্তু তার আগে আপনি আমাদের দয়া করে বাঁচান। বলুন আমাদের, কি করে আমরা আমাদের সবুজ ফসল ফিরে পাবো? ভেবো না তোমরা, আমি দেখছি সব। রাজকন্যা লীলাবতী ছিল প্রকৃতি কন্যা, তাই সে খুব সহজেই তার প্রকৃতিকে সবুজে ছেয়ে দেওয়ার ক্ষমতা রাখত। বরফে ছেয়ে যাওয়া সব ফসলের জমি পুনরায় সবুজে ভরে উঠুক, চুপসে যাওয়া সব ফসল আবারও সতেজ হয়ে উঠুক, কৃষকের মুখে আবার হাসি ফুটুক। সবকিছু তো আবারও সুন্দর হয়ে উঠলো। কি মজা, সবকিছু আবারও সুন্দর হয়ে গেছে। রাজকন্যা ভাগ্যবতী আর কালনা সারাল থেকে সবকিছু দেখছিল। ভাগ্যবতী লীলাবতীর এই শক্তি দেখে রেগে গেল। এই উর্মিমালার মায়ের এত শক্তি কিভাবে সম্ভব? আমি চাই না আমার থেকে বেশি শক্তিশালী কেউ থাকুক। আমি চাই না এমনটা। আমার সব পরিকল্পনায় পানি ঢেলে দিল এই উর্মিমালার মা। রানী ভাগ্যবতী, আমার মনে হচ্ছে উর্মিমালার মায়ের অনেক শক্তি। তার সাথে লড়াই করে আপনি জিততে পারবেন না। কিন্তু কালনাস, আমাকে যে জিততেই হবে। তো বন্ধুরা, কি মনে হয় তোমাদের? রানী ভাগ্যবতী লড়াইয়ে জেতার জন্য কি করতে চলেছে? জানতে হলে প্রকৃতি কন্যা সিজন 3-এর পরবর্তী পর্ব দেখতে ভুলবে না। ধন্যবাদ।